রবীন্দ্রনাথ হাতে তুলে নিলেন মিলন রাখি। জাতি ধর্ম নির্বিশেষে সেই রাখির বাঁধনে সবাইকে আত্মীয়তার বন্ধনে বাঁধতে এগিয়ে এলেন। তার দেশপ্রেমের মধ্যে আপ্লুত বাঙালি ভেদাভেদ ভুলে রুখে দাঁড়ালো গোলামীর বিরুদ্ধে। রবীন্দ্রনাথ বারবার বোঝাতে চেয়েছেন একটা জাতি তখনই দুর্বল হয় যখন তাদের মধ্যে অন্তর্কলহ শুরু হয়। রবীন্দ্রনাথ লিখছেন, শুভ কর্মপথে ধরো নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান। চিরশক্তির নির্ঝর নিত্য ঝরে, লহসে অভিষেক ললাট পরে। তব জাগ্রত নির্মল নূতন প্রাণ, ত্যাগ প্রতিনিক দীক্ষা, বিঘ্ন হতিনিক শিক্ষা, নিষ্ঠুর সংকট দিক সম্মান। দুঃখই হোক তব বিত্ত মহান, চলো যাত্রী চলো দিন রাত্রি, করো অমৃতলোক পথ অনুসন্ধান। জড়তা তামস উত্তীর্ণ, ক্লান্তি জাল করো দীর্ণ বিদীর্ণ। দিন অন্তে অপরাজিত চিত্তে, মৃত্যু তরণ তীর্থে করো স্নান। বাংলা সাহিত্যের আকাশে রবীন্দ্রনাথ সূর্য। তাকে ঘিরে যে উজ্জ্বল বলয় তৈরি হয়েছিল, সেই বলয়ের উজ্জ্বলতম জ্যোতিষ্ক নিঃসন্দেহে কাজী নজরুল ইসলাম। রবীন্দ্র হৃদয়ের গভীরতা ও উদারতার অনেকখানি উত্তরাধিকার বহন করেছেন নজরুল। তাকে বলা হলো রবীন্দ্রসঙ্গীতের হাফিজ। বয়সে 38 বছরের ছোট নজরুলকে রবীন্দ্রনাথ সস্নেহে পাগল বলে ডাকতেন। নজরুল শান্তরসের কবি নন, উচ্ছ্বাসে তিনি বাঁধনহীন উদ্দাম তার আত্মপ্রকাশ। রবীন্দ্রনাথ যখন ক্ষমা সুন্দর অনুভবে লেখেন, নজরুল তখন ক্ষমাহীন ঔদ্ধত্যে জ্বলে ওঠেন। উনি বিদ্রোহী কবিতার দুন্দুবি বাজিয়ে বুঝিয়ে দেন। তিনি নিজেই মূর্তিমান প্রতিবাদ হয়ে রুখে দেবেন যাবতীয় শোষণ, অবিচার, অনাচার। তার সদম্ভ ঘোষণা। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরেও তোর নিশান বাজা তোর প্রলয় বিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায়ে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্ব কেড়ে। ওরেও পাগলা ভোলা, এতে প্রলয় গোলা, কারণ চুলা জোরসে করে হ্যাঁচকা টানে। মার হাত হায় গাড়ি হাত, কাঁধে রে দুন্দু বিরাট, ডাক ওরে ক্লাস মৃত্যু বেড়া জীবন টানে। কাছে ওই কাল বসে কি, কাটাবি কাল বসে কি, ধীরে দেখি ঠিক করা ওই ভিত্তি নয়। কাকিমার ভাগ্যে তারা কত সব বন্দিশালায় আগুন জ্বালা ফেল পারি।
নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই। যুগ যুগ ধরে বয়ে আসা মানব স্রোতকে রবীন্দ্রনাথ অনন্ত ক্ষমায়, পরম মমতায়, ঐক্যের মিলন মহিমায় মিলিয়ে দিতে চেয়েছেন। শান্তির ললিত বাণী, সহনশীলতা, উদার দার্শনিকতা নিয়ে রবীন্দ্রনাথ আজীবন মানুষকে উদার হওয়ার আহ্বান জানিয়ে গিয়েছেন। ইতিহাসের পথে পথে মানুষের অনেক ভুলের চিহ্ন ছড়িয়ে আছে। চলার পথে মানুষ বারবার ভুল করে। সেই ভুলের দায়ভার শান্ত মনে, নত মুখে মানুষকেই বহন করতে হয়। মানুষের এইভাবে মনুষ্যত্বের উত্তরণের কথাই রবীন্দ্রনাথ বলে গিয়েছেন। বাচ্চাদের নজরুল কিন্তু মানুষের ভুল কিংবা ব্যর্থতার কথা বলেন, বারবার বলেছেন তার জয়ের কথা। তার অন্তর্নিহিত শক্তির জয় গানে তিনি নিজেই মুখর হয়ে ওঠেন,
নিজেকেই তার শরীর করে। চল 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 উঠো কখনে বাজি মাতাল নিম্নে উতাল তরুণী তল করুণ কাঁধের তরুণ দল চল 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 উঠো কখনে বাজি মাতাল নিম্নে উতাল তরুণী তল করুণ কাঁধের তরুণ দল চল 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 সারা দুয়ারে হানিয়া থা আমরা হানি গোড়া প্রভা আমরা ঝুঁকি পথে বিরোধাত বাধার বেদনা চল সারা দুয়ারে হানিয়া থা আমরা হানি গোড়া প্রভা আমরা ঝুঁকি পথে বিরোধাত বাধার বেদনা চল নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান আমরা জানিব নরদান বড় নহিব বল চল রে নওজওয়ান শোন রে পাখিরা গান চল রে নওজওয়ান শোন রে পাখিরা গান একটু তরুণ তোমারে তোমারে জীবনের আহ্বান একটু তরুণ তোমারে তোমারে জীবনের আহ্বান চল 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 তরুণে বাড়ি মাতা নিম্নে উঠালা ধরণী কাল কর্ম ভাগের তরুণতা চল রে চল রে চল তরুণে বাড়ি মাতা নিম্নে উঠালা ধরণী কাল কর্ম ভাগের তরুণতা চল রে চল রে চল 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 শোষিত অপমানিত ভারতবাসীকে দুঃখের হোমনলে শুদ্ধ করে অশ্রুতে মহান করে একই প্রাণে বাঁধতে চেয়েছেন রবীন্দ্রনাথ। সেই হোমনলে হেরো আমি জলে দুঃখের রক্তশিখা হবে না সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্য লেখা। এই দুঃখ বহন করো মোর মন শোনো রে একের ডাক যত লাজ ভয় করজয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লহিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ তার পরিষদ চর্চার প্রজ্ঞায় স্থির থেকেছেন। শেষ পর্যন্ত তিনি বিশ্বাস রেখেছেন মানবতা মানুষ যে ক্রমাগত সংশোধনের মধ্য দিয়ে বিশুদ্ধ চেতনায় পৌঁছে যাবে এবং মানুষ হয়ে উঠবে, এই ছিল তার দৃঢ় বিশ্বাস। মানুষের প্রতি প্রেম, দেবতার প্রতি প্রেম, দেশের প্রতি প্রেম সব একাকার হয়ে বৃহৎ জীবন প্রতি মিশে যাবে, আর সেখানেই তো মানব জীবনের সার্থকতা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে উদার আহ্বানে সবাইকে বুকে টেনে নিয়ে রবীন্দ্রনাথ বললেন, নিশিবি আলোক শিখা ঝলক গানে নিশিবি আলোক শিখা ঝলক গানে Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls.
মন উঠবে চলে ঊর্ধ্বপানে, ব্যথা মন উঠবে চলে ঊর্ধ্বপানে। Where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desolate sand of dead or howled, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom. My Father, let my country awake.